আমাদের এই দুনিয়া থেকে হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া জীবদের আওয়াজ কেমন ছিল আসুন জেনে নেই। তবে এই আওয়াজগুলো তাদের গলার হাড্ডি এবং মুখের স্ট্রাকচার অনুযায়ী বিজ্ঞানীরা তৈরি করেছে। উলি মেমাত আমাদের এই দুনিয়ার সবচেয়ে বড় হাতি। আজ থেকে প্রায় 10,000 বছর আগে এই হাতিগুলো বিলুপ্ত হয়ে গেছে। পৃথিবীর আবহাওয়া পরিবর্তন এবং মানুষরা তাদের প্রচুর শিকার করার ফলে এই হাতিটি বিলুপ্ত হয়ে গেছে। এদের আওয়াজ ছিল কিছুটা এরকম। সেবার টুথ টাইগার এই হিংস্র প্রাণীটি ক্যাট প্রজাতির মধ্যে একটি। তাছাড়াও এই প্রাণীটি পৃথিবীর সবচেয়ে বড় হাতি উলি মেমাতকেও শিকার করে খেত। এই প্রজাতির সবচেয়ে ছোট বাঘগুলোর ওজন ছিল 160 থেকে 280 কেজির মধ্যে, আর এদের সবচেয়ে বড় প্রজাতির ওজন 220 থেকে 436 কেজির মধ্যে ছিল। তাদের সাইডে দুটি বড় দাঁত ছিল যেগুলোর সাইজ হচ্ছে 12 ইঞ্চি। তাদের আওয়াজ ছিল কিছুটা এরকম।